এই সুন্দরী, কি অবস্থা? বাইরে বৃষ্টি হচ্ছে, রোমান্টিক ওয়েদার, চলো না একটু করি। কি পারফিউম, টস পাচ্ছ। বাবু, তোমার শরীরে কি পারফিউম সেন্ট। আসো না, সরো না বলছি, সরে যাও না, এখন না, সরো না, সত্য সরো না, সরবো না আমি। বাবু আসো না, শালা বাবু, আসুন ও করবো, শালা আমার এখন মুড নেই বলতেছি না। আরে কি করলো? আমি বাঞ্চত, আমাকে বাজারে বেশ্যা পেয়েছিস নাকি বে? তোর মতো যে টাকা দিলে আমাকে ছুতে দেবো, টাকা দিয়ে ছুঁয়ে দিচ্ছিস আমাকে বাজারে বেশ্যা মনে হয় আমাকে। শাল, আমি কি গলিতে দাঁড়িয়ে থাকি? বোকা চোদা কাকার নিজের মতো বাঞ্চত মনে হয়। আর আমি ছেলে মানুষ বে, শাল আমি ছেলে মানুষ, তুই ছেলে হয়ে আমাকে ছুঁয়ে দিচ্ছিস বোকা চোদা। উপরে উঠি, এই পারলাম, পাচ্ছি না, উঠতে পারছি না, স্লিপ করতেছে। আচ্ছা এ ভাই আয় না, তোকে কিস করি, কিস করি বাড়াই তুই। আজ তোর কিস করতে যাচ্ছি, কিস নিবি না? আজ আমি দিই আসলাই, কেউ ছুইলে পড়ে হাবো। বাড়া, কেউ দেখলো নাকি রে? যাই যাই, সরে যাই। এই শালার জন্য আমি সকালে ঘুমাইতে পারি না, প্রত্যেকদিন সকালে বাজবে আর স্কুলে যাইতে হবে আমার। শালার জন্য চালা এবার খালি বাজে দেখ, তোর ঘাড় উঠে দেবো। চলো তুই আর বাজে দেখ, চলা। আর আমি বাজি ভাই, কেমন আছে পানির ভিতরে? দিনকাল কেমন যায়? ভালো তো? বাইরে তো ভালোই। চালা আর আমি বাচ্চা আর পা হাত কেটে দিল, হাত কিলো রে। আমি আগে যাবো। আচ্ছা যাচ্ছি। আরে বাবা রে, আকাশে মুতে দিচ্ছে, শুধু মুত আর মুত। কেমনে যাবো? দুই পাশে পা দিই, এক পা দু পা। আরে বাড়া রে, ভিজে গেলাম রে বাড়া। ইস, আরে আবার গোসল করতে হলো। গোসল করে আসলাম কে বলি, আর পারি না। আমি বললাম তো আমি আজকে স্কুলে যাবো না বাড়া, তারপরও আমাকে স্কুলে পাঠাবে। আমি বললাম আমি স্কুলে যাবো না, আমার স্কুল ভালো লাগে না, আজকে ঘুমাবো, একটু ছুটির দিন। এ ভাই আয় না, তোকে কিস করি, কিস করি বাড়াই তুই। আজ তোর কিস করতে যাচ্ছি, কিস নিবি না? আজ আমি দিই আসলাই, কেউ ছুইলে পড়ে হাবো। বাড়া, কেউ দেখলো নাকি রে? যাই যাই, সরে যাই। ধরতেছি, ধরবো ভাই, দে না ভাই, এই ধরে ফেলেছি ভাই, দে না ভাই, দে না ভাই, ধরে ফেলেছি রে, ধরে ফেলেছি। আরে দে না ভাই, এ করিস না ভাই, দে ভাই, তো পায়ে ধরে ভাই, দে ভাই। আমি বোকা চোদা, আমাকে কি পুতুল পেয়েছিস বে? যেমন ইচ্ছে তেমন খেলতেছিস। আমি কি তোর কিনা না কিনে বে? আমি তোর মতো বুদ্ধ মানুষ নাকি? আমি বিড়াল, আমার সাথে খেলো, আমাকে নিয়ে খেলো। দিতে পারতিস না বোকা চোদা, একদম হাত মুখ খুলে ফেলে দেবো। তোকে কিস করেছি আমি। এই সর, কিন্তু সরে যা। না, সরবো না, আয় না।